ওয়েলকাম ফ্রেন্ডস, রোজ কিচেনে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আজ আমি খুব মজার একটা রেসিপি নিয়ে এসেছি, দেশি মুরগির মাংস রান্না। ফিস্ট মানেই দেশি মুরগি চাই, আর সব ভাই বোনেরা ফিস্ট করতে চায় কিন্তু রান্না করতে পারে না। আজকে ভিডিওটা আমি তাদের জন্য এনেছি। খুব সহজেই শিখিয়ে দেব কেমন করে এই দেশি মুরগি রান্না করতে হয়। তার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি 1.5 কেজি দেশি মুরগির মাংস। আমি এই মাংস কিন্তু অবশ্যই হাঁড়িতে রান্না করব। তার জন্য আমি হাঁড়িতে প্রথমে মাংস নিয়ে নিয়েছি। আমি এই মাংসের উপরে প্রথমেই দিয়ে দেবো 4টে পেঁয়াজ। এই মাংসকে আমি অবশ্যই সেজে কিন্তু রান্না করব। সেজে রান্না করলে মাংসের টেস্ট অবশ্যই বেশি হবে। এবার এর উপরে দিয়ে দেব 3 চামচ আদা রসুনের পেস্ট, একটা বড় টমেটো আমি আগে থেকেই কুচি করে কেটে নিয়েছি। পোলট্রির মাংস হলে এটা কিন্তু ভেজে রান্না করতে হতো, যেহেতু দেশি তার জন্য আমি এটাকে সেজে রান্না করব। এরপর এর উপরে দিয়ে দেব পরিমাণ মতো নুন, 2 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ লঙ্কা গুঁড়ো, আপনারা ঝাল কম খেলে লঙ্কাটা একটু কম দেবেন, আর দেব 2 চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেব 4টে ছোটো এলাচ, 4টে দারচিনি, লং আর কিছু গোলমরিচ। আর দিয়ে দিচ্ছি 150 গ্রাম সরিষার তেল। এরপর এটাকে আমি হাত দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব। অবশ্যই হাত দিয়ে করতে হবে, তাহলে সুন্দরভাবে মাখানো যায়, আর যত সুন্দরভাবে মাখানো যাবে তরকারির টেস্ট কিন্তু তত সুন্দর হবে। দেখুন প্রত্যেকটা মাংসের পিসে কিন্তু মশলা ঢুকে যাচ্ছে। আমি এভাবেই ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন মাখানো হয়ে গেছে। এরপর আমি অল্প পরিমাণ জল দিয়ে দেব। আমি বেশি ঝোল করব না, তার জন্য অল্প দেবো। আপনারা যদি কেউ সামান্য ঝোল খেতে চান জলটা একটু বাড়িয়ে দেবেন। আমি কিন্তু আর জল দেব না। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে গ্যাসে চাপিয়ে দেব, আর 15 মিনিটের জন্য এটা আমি সেদ্ধ করতে দেব। 15 মিনিট হয়ে গেছে। দেখুন এখন মাংসের ঝোল এই অবস্থায়, সামান্য ঝোল আছে। ভালোভাবে নাড়িয়ে দিলাম একবার, তারপর আমি এটাকে আবার চাপা দিয়ে আরও 15 মিনিটের জন্য রেখে দেব। গ্যাসের জাল আমি অবশ্যই আস্তে রেখে সেদ্ধ করব, না হলে সেদ্ধ হবে না, জল শুকিয়ে যাবে। দেখুন আরও আমার 15 মিনিট হয়ে গেছে। জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। দেখুন খুব সুন্দরভাবে ফুটছে। এখন আমি এর উপরে 2 চামচ ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে দেব। আর এটাকে ঢাকনা দিয়ে আরও 5 মিনিটের মতো রেখে দেব। জাল আস্তে করে রেখে দেব। আরও 5 মিনিট হয়ে গেছে। এবার দেখুন প্রায় একেবারে রেডি হয়ে গেছে। এবার এর উপরে আমি দিয়ে দেব গরম মশলা। গরম মশলায় কিন্তু টেস্ট খুব সুন্দর হয়। আমি কিন্তু এতে কোনো প্রকার চিকেন মশলা ব্যবহার করিনি। আপনারা চাইলে চিকেন মশলা অবশ্যই ব্যবহার করতে পারেন। দেখুন তরকারির কালারও কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখেই খেতে ইচ্ছে করছে, তাই না? এর জন্য আমার মেয়েও কিন্তু বসে আছে খাবার জন্য। দেখুন মেয়ে একেবারে রেডি হয়ে গেছে খাবার জন্য। ওকে একটু আমি খাবার দিয়ে দিলাম। ও মুখে কি হাসি দেখুন একবার। এই আমার মেয়ে, এর নামই রোজ।
হুম, দেখুন সে বলছে কিন্তু অবশ্যই খুব ভালো হয়েছে। আমাকে বলেই দিয়েছে মাম্মা খুব টেস্টি হয়েছে। আজ আসি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই।